হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি বানাতে যাচ্ছি স্লাইম। স্যাম, তুমি সল্টটা নিয়ে কি করছো? আমাদের এখানে সল্টের কাজ পরে হবে। স্লাইম এক্সপেরিমেন্ট শুধু এই দুটো। ওয়েল, আমরা দেখি আমাদের কাছে দুটো কি আছে, মাউথ ওয়াশ আর একটা জেল ক্লিনজার। আমি তোমার কেমন করে সাহায্য করতে পারি? আমাকে চিন্তা করতে দাও একবার। ওয়েল, তুমি আমাদের বলতে পারো কতটা পরিমাণে। আমি জানি স্যাম আমাকে ভয় দেখিও না এরকম ভাবে। আর আমাদের এটাকে একসাথে মিক্স করে নিতে হবে। এবার মিক্স করার পর আমরা আমি জানি স্যামি এরকম ভাবে বলো না। এবার আমরা অ্যাড করব এর মধ্যে পিঞ্চ অফ সল্ট। শ্যাম্পু